হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার একটি সাধারণ দিনের সাধারণ কিছু শেয়ার করব। তো আজকে আমি তৈরি করেছিলাম চিকেন তান্দুরি। তো এটাকে আমি কিভাবে তৈরি করেছি মাইক্রোওয়েভে বা আপনারা কিভাবে চুলায় বা মাইক্রোওয়েভে তৈরি করতে পারেন সেটা আমি আপনাদেরকে আজকে করে দেখাবো। তো আশা করছি পাশেই থাকবেন। তো এখানে আমি মুরগির লেগ পিস এবং ব্রেস্ট পিস নিয়েছি। তো এগুলোকে আমি একটু কেচে নিচ্ছি একটি নাইফের সাহায্যে। তো কেচে নেওয়ার কারণ হচ্ছে যে এগুলোর মধ্যে খুব সুন্দর মতো মশলাগুলো প্রবেশ করবে, এতে করে কিন্তু খেতে অনেক টেস্টি হবে। সো এই কারণে আমি সবগুলোকে ভিডিও দেখানোর নিয়ম অনুসারে একটু করে কেচে নিব। আর ব্রেস্ট পিসের মধ্যে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশি থাকে, সো এটাকে একটু ডাবিয়ে কেটে নিতে হবে। এতে করে কিন্তু মশলাটা খুব ভিতরে প্রবেশ করবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর পেছনে যে হাড় ছিল, সো এগুলোকে আমি একটু হালকা করে কেচে নিচ্ছি। এতে করেও কিন্তু ভিতরটা হাড়ের মধ্যেও কিন্তু মশলাটা পৌঁছে যাবে। আর তাছাড়া কিন্তু আমরা এই মুরগিটাকে 5 থেকে 6 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আর এখানে আমি ব্যবহার করছি রাঁধুনির চিকেন তান্দুরি মশলাটা। তো এখানে আমি প্যাকেটের হাফের মতো মশলাটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুনের মতো আদা বাটা এবং রসুন বাটা। এটা আর দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ টক দই। এখানে আমি টক দইটাকে একটু ফেটে নিয়েছি খুব ভালো মতো। তাছাড়া আপনারা হাফ কাপের মতো দিতে পারেন। আর দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ সয়া সস। আপনারা আপনাদের কাছে যে কোনো ধরনের সস, ডার্ক সসও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টমেটো সস। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর তাছাড়া কিন্তু এই মশলাগুলোতে হালকা পরিমাণে লবণ থাকে, তো সেটাকে জেনে বুঝে বা বুঝে শুনে দিয়ে দিতে হবে। দিয়ে দিব এখানে লেবু। এখানে আমি পুরো একটি লেবুই ব্যবহার করেছি। আর মুরগিতে চেষ্টা করবেন একটু লেবু ব্যবহার করতে, এতে করে কিন্তু টকটক ভাব আসে আর খেতে কিন্তু অনেকটাই স্বাদটাকে অনেকটাই চেঞ্জ করে নিয়ে আসে। তো আমি পুরো লেবুটাকে খুব ভালো মতো এটাকে চেপে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন টক দই এবং লেবুটাকে দিয়ে দিতে, এতে করে কিন্তু এই চিকেন তান্দুরির যে ফ্লেভার বা খেতে যে স্বাদটা একদম হুবহু হোটেল স্টাইলে চলে আসে। তো এখন আমি একটি স্পুনের সাহায্যে খুব ভালো মতো এই মশলাটাকে একটু মিশিয়ে নিব। তো আপনারা চাইলে হাত দিয়েও এটাকে মিশিয়ে নিতে পারেন খুব ভালো মতো। তো মেশানো হয়ে গেলে আমি এখানে মুরগির পিসগুলোকে দিয়ে দিব। তো এই তো মুরগির পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এরপর কিন্তু এই মুরগিগুলোকে খুব ভালো মতো মশলার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি যেই নাইফ দিয়ে যেগুলো কেচেছিলাম, সো এগুলোর ভিতরেও আমি খুব ভালো মতো মশলাগুলোকে একদম ঢুকিয়ে দিব। এতে করে কিন্তু মশলাটাও খুব সুন্দর মতো মুরগির মাংসের সাথে লেগে যাবে। আর তাছাড়া কিন্তু আমরা এটাকে আপনারা যদি চান ওভারনাইট এটাকে ম্যারিনেট করে রাখতে, এতে করে আরও ভালো হয়। আপনারা যদি রাতে ম্যারিনেট করে রাখেন, সকালবেলা এটাকে ফ্রাই প্যানে বা মাইক্রোওয়েভে দিয়েও কিন্তু সাথে সাথে বেক করে নিতে পারেন। তো আমি এটাকে 4 থেকে 5 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। তো এই তো আমি সবগুলো মুরগিকে খুব ভালো মতো মশলা দিয়ে কভার করে নিয়েছি। তো মশলা দিয়ে সুন্দর মতো কভার করা হয়ে গেলে এরপর আমরা এগুলোকে খুব ভালো মতো প্লাস্টিক দিয়ে বা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে আমি রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন। তো এখন আমি এটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াসে। আর যারা মাইক্রোওয়েভ মুডে করতে চান তারা অবশ্যই এটাকে ডিগ্রি বা সেলসিয়াসে এটা হয় না, সো মিনিট অনুযায়ী হয়। তো আপনারা মিনিটটা সিলেক্ট করে নেবেন। তো আমি আজকে কনভেনশন মুডে করব, সো এই কারণে আমি ডিগ্রি সেলসিয়াস 180 ডিগ্রি সেলসিয়াসে চুজ করে নিয়েছি। আর এখানে আমি একটি পিৎজা ট্রে নিয়ে নিয়েছি।
তো এগুলোকে আমি এটাতে আমি 2 টেবিল স্পুনের মতো তেল ব্রাশ করে নিলাম, এতে করে কিন্তু লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এখন কিন্তু আমি ফ্রিজ থেকে এই মুরগিগুলোকে বের করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে এই মাংসগুলোর ভিতরে। তো এখন আমি আবারও একটু বাড়তি মশলাটাকে একটু মিশিয়ে নিব এই মাংসগুলোর গায়ে গায়ে। তো এখন আমি এই ট্রেটাতে বিছিয়ে দিব মুরগির পিসগুলোকে খুব সুন্দর মতো একটু ফাঁকা করে, এতে করে কিন্তু বেক করার সময় কিন্তু সুবিধা হয়। তো আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, উপরের এক্সেস মশলা। আপনারা চাইলে এই মশলাটাকে অল্প তেলে ফ্রাই করেও নিতে পারেন, তো আমি সেটা আর করছি না। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে পোড়া মুরগি তৈরি করতে হয়, তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন আমি এটাকে 40 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে বেক করে নিব। তারপর আবার গ্রিল মোডে আমি এটাকে 15 মিনিটের জন্য বেক করে নিব। তো এই তো আমি সেট করে দিয়েছি 40 মিনিটের জন্য। তো এখন এটা 40 মিনিট ধরে হতে থাক, আর 40 মিনিটের মধ্যে কিন্তু আমি 20 মিনিট পর এটাকে উল্টিয়ে নিব। তো এই তো এটা হচ্ছে 20 মিনিট পর আমি এটাকে বের করে নিয়েছি, আর একটা পাশ কিন্তু খুব সুন্দর মতো কুক হয়ে গিয়েছে। তারপর আমি আবার এটাকে উল্টিয়ে দিব। তো খুব সাবধানে কিন্তু এটাকে উল্টাতে হবে, কারণ এখন কিন্তু অনেকটাই গরম। সো আমি একটু কেয়ারফুল এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টানোর পর কিন্তু আমি আর একটু উপর দিক দিয়ে মশলা দিয়ে দিব। আপনারা চাইলে মশলাটাও দিয়ে দিতে পারেন খুব সুন্দর করে। তো আমি একটি ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। তো এখন আমি আবারও সেই 20 মিনিটে কনফার্ম করে দিব, যাতে 20 মিনিট আরও খুব সুন্দর মতো এটাকে অপর পাশে কিন্তু খুব সুন্দর মতো এটা কুক হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি 20 মিনিটের জন্য। তো আবারও আমি 20 মিনিট শেষ হওয়ার পর এই তো গ্রিল মোডে দিয়ে দিচ্ছি। তো গ্রিল মোডে আমি প্রায় 10 মিনিটের জন্য দিয়েছি এক পাশ, আর এক পাশ 10 মিনিটের জন্য। এর মধ্যেই কিন্তু এটা হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এই তান্দুরিটা কত সুন্দরভাবে কুক হয়েছে। আর আপনারা যদি আরেকটু গাঢ় কালার চান বা পোড়া পোড়া চান, তাহলে আপনারা আরও 10 মিনিট করে বাড়িয়ে নিতে পারেন গ্রিল মোডে। তো আমার এই কালারটাই আমার কাছে খুব ভালো লেগেছে, সো এই কারণে আমি এখানে নামিয়ে নিয়েছি। আর ভিতরটাও কত সুন্দর নরম হয়েছে। তো এই তো দেখতেই পেলেন কত সুন্দর করে হয়ে গিয়েছে চিকেন তান্দুরি। তো এখন আমরা সবাই, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড সবাই খাচ্ছিলাম। তো আমি আবার রাত্রের বেলা ডাল পুরি তৈরি করেছি। তো এই ডাল পুরিও আমরা খাচ্ছি সস দিয়ে। তো আপনারা চাইলে এই তান্দুরির সাথে নান রুটিও বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই